তোকে তো আমি বাঁচিয়ে রাখবো না, হা হা হা। কিভাবে আমাকে মারবে? ওইখান থেকে বের হয়ে আমাকে দেখাতো। তুই কখনোই বাইরে আসতে পারবি না। তোর মনে হয় কি আমি বাইরে আসতে পারবো না? আরে ও কোথায় গেল? এবার কি করবি? এবার কোথায় যাবি তুই? তুই আমাকে কিছুই করতে পারবি না, এই নে। আরে এই ফুল, আমার অনেক ভয় লাগে, এখান থেকে সরা। তার আগে তোমরা যারা মাকে ভালোবাসো ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর কমেন্ট বক্সে আই লাভ ইউ মা লিখে দাও। তুই এসেছিস আমার সাথে পাঙ্গা নিতে।